ওরে আলিঙ্গন কলা খুলিবে গাইবে ভাই গো কি ভালোবেসে মরেছে আমি কি ভালোবেসে ওরে লোহার ঘরে লোহার কপাল লোহার ফুলুই আটে গো আমি কি ভালোবেসে আমি কি ভালোবেসে আরে বেহুলা না খাই শুয়ে সুবানের কাটে গো আমি কি ভালোবেসে ওরে রে তো আদেশ কি মা বেহুলা লক্ষ্মীধর বাসরে শয়ন করেছে এই রাত্রের মধ্যে আমি যদি সর্বদংশন করতে না পারি আমি দেবগুলি কেউ মানবে না আমার পুজো হবে না তুমি বলো না মা বলো স্বর্গমর্ত পাতালে যত তোমার ফণিগণে রয়েছে তাদের তুমি এক এক করে ডাক দাও মা তা আমি এক এক সবাইকে ডাকছি স্বর্গ মর্ত পাতালে আছে মোর যত সর্পগণ কোনজন ফুরাইবে মোর মনস্কাম আমি মা তুমি রয়েছো আমি বঙ্করাজ কি গুণ রয়েছে ওগো মা যদি মনে করি মাথায় ছোল দেবো পাই হয়ে যাবে রুগী মারা যাবে তাই নাকি হ্যাঁ। তাহলে তোমায় পুষ্পান দিচ্ছি তুমি এখনই যাও তাই দাও মা দাও ওরে দেখবো রে চাঁদ সদা কেমন করে রাখিস তুই কেমন করে রাখিস তোর আমি দেখবো রে পুষ্পানে দিয়া দেবী মাথাইল তারে আরে বঙ্করাজ সর্ব গেল মাতা মাতা হরে আমি দেখবো রে কেমন করে রাখিস তুই আমি দেখবো রে কে রে ও ঝাইরি কাকু ভালো আছেন তো হ্যাঁ ভালো আছি আমি ওরে ঝাইরি বলো কাকু। আমাকে জামা খাওয়া বলে আমাকে দেখতে দে না রে অনেকদিন পর তুমি আমার বাড়ি এসেছো হ্যাঁ। তোমায় আপ্যায়ন না করছে আমি জামাইকে দেখবো আগে ওই কাঞ্চন বাড়িতে কাজা দুধ রয়েছে খবর আরে চামড়া উঠে যাবে রে মা মনসা দোহাই কি করলি ঝাইরি একটু দে ওরে বেকুল্লাকে বলে দেখো মনসার দাসী ভালো মনে সারে আছে সাপের গলায় দিল গো সুবর্ণ ভালো রে কোথায় যাবে ওরে ক্ষীরখণ্ড খাও কুড়ো গো বলি গো তোমারে সুখে নিদ্রা যাও তুমি এই খাড়ির তিনি নাগবন্দী হইল তৃতীয় প্রহর ভালো দ্বিতীয় প্রহর আরে হেন কালে জাগিল দুর্লভ হইল সুন্দর কি বেহুলা তুমি কিনা এখনো জেগে রয়েছে বেহুলা কি করি বলো যখন ঘুমোতে যাই তখন সর্প দেখি তোমার স্বপ্নে ঘিরেছে সে কি বলছো বেহুলা লগো ঘুমালে ও কি স্বপ্ন দেখি লোক বাসর ঘরে ঘুমালে ও কি স্বপ্ন দেখি লোহ বাসর ঘরে ঘুমালে আরে সর্পে দেখি রেছে প্রভু আজি গো তোমারে ঘুমালে ও কি স্বপ্ন দেখি লোহ বাসর ঘরে ঘুমালে আমি যখন ঘুমোতে যাই স্বপ্ন দেখি তোমার সর্পে ঘিরেছে তা কি করে হয় এত টাকা খরচ করে বাবা আমার সাঁতালি পর্বতে লোহ বাসর গড়িয়েছে যেখানে কি বিপিলিকা আসতে পারে না সেখানে কি সর্প আসবে কেমন করে ওকে হেরে দেখো তিন আগ উঠিয়াছে পর্বতে আর ভাড়া আসিয়াছিল তোমারে খাইতে ও মা হ্যাঁ গো সত্যি তুমি একটা লাঠি নিয়ে এসো ওদের আমি মেরে শেষ করে দিই মারার দরকার নেই আমি ওদের এমন বেঁধে রেখেছি ওরা মৃত্যু প্রায় করেছে কোথাও বুঝি? পালাতে পারবে না বেশ বেহুলা বলো তাহলে ওদের কথা বাদ দাও আজকে বিবাহ মঙ্গল বাসর রাত এই রাত মানুষের জীবনে একবার আসে বারবার নয় তাই এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা চিরস্মরণীয় করতে তুমি একখানি গান শোনাও বেহুলা ওগো স্বামী মেয়েরা স্বামীর মন রাখতে সবকিছু করতে পারে তাই বুঝি আমি নেহরুর কাছে শুনেছিলাম তুমিও ভালো গাইতে পারো সত্যি তুমি একটা গাও না গো ওকে বেহুলা বলো সত্যি তোমাকে পেয়ে আমার এই জীবনে আমি ধন্য করেছি বেহুলা সত্যি আমি ভাবতে পারি না তুমি যে আমার জীবনে আসবে বেহুলা ওগো জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা সত্যি তুমি কেন আগে আসনি তাই নাকি আগে কেন দাওনি দেখা জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা
কেটে গেল একা একা, তুমি কেন আগে বোঝনি, তবে কেন দাওনি দেখা। ও এত কাছে রয়েছ তুমি, আরো কাছে পেতে চাই মন। তুমি ছাড়া আমার মনে আর নেই কেউ যে আপন। জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা, তুমি কেন আগে আসনি, আগে কেন দাওনি দেখা। সত্যি বেহুলা, বলো এর আগে তুমি যদি আমার জীবনে আসতে, আমার জীবনে আরো পুরনোতে পুরনো হয়ে গেত জীবন। সত্যি হ্যাঁ বেহুলা। একটা কথা কি জানো, বলো বেহুলা। বিবাহ মৃত্যু এগুলি হচ্ছে বিধাতার লেখা। যেদিন হবে শুভ লগ্ন সেদিন হবে বিয়ে। তাই বুঝি? হ্যাঁ গো। তবে কি জানো বেহুলা, বলো। এখন আমার ভীষণ খিদে পেয়েছে। বাহ, তুমি একটার পর একটা প্রশ্ন করেই যাচ্ছ, আবার দিতে হবে উত্তর। এই যা, আমরা বাসরে বন্দী রয়েছি, এই মঙ্গল বাসর ঘরে অন্ন খেতে নেই। আজকে দিয়ে অন্ন খেলে আমাদের অমঙ্গল হবে। তুমি বৃথা অমঙ্গলে চিন্তা করছো বেহুলা। এখন আমার ভীষণ খিদে পেয়েছে, তুমি আমাকে খেতে দাও যা। এই যা, বাসরে আমরা বন্দী রয়েছি, কি করি তোমার উন্নতি গেল? তা আমি বুঝি না, তুমি যদি এই বাসরে আমায় অন্ন না দাও, তাহলে ওই সর্পদংশনে মৃত্যু হয় আমার অন্ন। ওগো, তুমি অমন করে আমায় বলো না, অমন করে তুমি বলো না, তোমাকে হারাতে আমি দেব না। তুমি বলো না, তোমাকে হারাতে আমি দেব না। অমন করে তুমি বলো না, তোমাকে হারাতে আমি দেব না। জীবনে মরণে তুমি যে আমার, এসো স্বামী বারে বারে হয়ে একাকার। এমন দিন বুঝি হবে না, জীবনে মরণে তুমি এসো না। এমন করে তুমি বলো না, তোমাকে হারাতে আমি দেব না। ওগো স্বামী, বলো বেহুলা। তোমার জন্য আমি সব কিছু করতে পারি, তাই বুঝি? বাসরে বন্দি রয়েছি, অন্ন দেব ব্যঞ্জন দিতে পারবো না। তাহলে বেশ কি দিয়ে অন্ন দেবে বলো? তাও বলতে হবে। তা না বললে আমি জানবো না। মঙ্গলিয়া চাল আছে, মঙ্গলিয়া হাড়ি, তিনি নারকেল দিয়ে আমি সাজাবো তেওয়ারি। বুঝি? নারকেলে জল নয় নইব ভাতনি, বাসরে অঙ্গন হবে বেগুলা নাচনি। তাই বুঝি? ওগো স্বামী, সত্যি? বলো। বেশ, তুমি তাহলে আমার জন্য অন্ন রন্ধন করো, আর ততক্ষণ আমি নিদ্রা যাচ্ছি। আমি তোমায় অন্ন রন্ধন করে জাগিয়ে খাবো। বেশ, তবে তাই ভালো। ওরে নেতো, আদেশ কি মা? বেহুলা বাসরে অন্ন রন্ধন করছে, আর এই অন্ন যদি লক্ষ্মীন্দরকে খাইয়ে দেয়, আমি কিন্তু সর্পদংশ করতে পারবো না। তাই বুঝি? হ্যাঁ, তুমি কেন মিথ্যা চিন্তা করো মা? কালীদের জলে যে কাল্লাগিনী রয়েছে, তাকেই তুমি ডেকে নিয়ে এসো মা। ওরে কালিনী, কালিনী, ওগো মাগো, বলো। কেন ডেকেছো মা? কেন ডেকেছি জানো? স্বর্গ মর্ত পাতালে আছে মোর যত সর্পগণ, আর গণজন ফলাইবে মোর মনস্কার। ওগো মা, বলো। আমাকে কি করতে হবে বলো মা? সাতালি পর্বতে যে লঘু বাসর ঘর, তাই সে নিদ্রা যায় বেহুলা লক্ষিন্দর, আর দংশন করে আসিতে বাড়ির এই জন,
আর মম বিদ্যমানের রেহাই পাইবে সেই জন। তাই নাকি মা গো? দু হাত ভরে আশীর্বাদ দাও, আমি যেন চরণ তলে থাকতে পারি। যা বাসের প্রবেশ করবে, দোষ থেকে দংশন করবে, তাহলে ফিরে চলে আসবে। কালো কালিয়া রে ও তোর কাজল বরণে আখি, মা মনসা দেখাইয়াছে ঘুরে দাঁড়া দেখি কালো। এতদিনের লক্ষিন্দরের বিধি বাম কইল, এতদিনের লক্ষিন্দরের বাসর সাজাইল। দংশাইবে নগাই বনমালী, দংশাইবে মনসা সুন্দরী। আরে নিদ্রা, যাও বেহুলার সঙ্গে ঘুম পাড়িয়ে দাও, যাতে বেহুলা লক্ষিন্দরকে অন্ন খাওয়াতে না পারে। ঠিক আছে মা, ঠিক আছে। রন্ধন করে উলাইল ভাত, কালো কালিয়া রে, ভোজন করা যোগ প্রাণরা। কালো কালিয়া রে, ও তোর কাজল বরণ আখি, মা মনসার দোহাই আছে ঘুরে দাঁড়া দেখি কালো কালিয়া রে। নিদ্রা হলো তার দেবীর মায়ায়, কালো কালিয়া রে, ডলিতে ডলিতে রামা প্রভুরে জাগায়। কালো কালিয়া রে, ও তোর কাজল বরণ আখি, মা মনসার দোহাই আছে ঘুরে দাঁড়া দেখি কালো কালিয়া রে। ওগো মা মনসা, আমি তো অনেক আনন্দ করে সুন্দর আনন্দ করছিলাম, কিন্তু আমি যে দাঁড়াতে পারছি না। ওরে নিদ্রা, তুই একটু অপেক্ষা কর। আমার প্রতি দেবতা আমায় অনেক করে বলেছিল, দেবতা তুমি বাসরে অন্ন খাওয়ায়, তা না আমি মরে যাব। না না, আমি আর দাঁড়াতে পারছি না। ওগো মা, এইটা আমি প্রবেশ করে গেলাম, এই বাসর ঘরে আমি প্রবেশ করে গেলাম, কিন্তু আমি ধ্বংসাবো কি? ওরে বাসরে প্রবেশ কইল সে কালো নাগিনী, বেহুলা না খাই রূপ দেখিল তখনই। আপনি দিদিল কালি নয়নের জলে, কাঁদিতে কাঁদিতে গেল না খাই বদলে। মা মনসার দোহাই আছে ঘুরে দাঁড়া দেখি কালো কালিয়া রে। এইটা আমি প্রবেশ করে গেলাম, কিন্তু আমাকে ধ্বংসাতে হবে, কিছু করার নেই। আমার মায়ের আদেশ, নাহলে অভিসম্পাদ আমার জন্ম জন্মান্তরে পেতে হবে। আমি ঠিক আছে, আমি পাঁচতলে বসি। ওরে এলো কালে পাঁচ মরা দিতে লক্ষিন্দর, বাজে কালীর মত কই উপর। ওরে বিদন্ত দিয়া কালী দংশাইল তারে, আর দুর্লভ লখাই জাগে রে। ওরে বিশে বেহুলা, আর পারছি না বেহুলা, আমায় কি জনকে দংশন করে চলে গেলে বেহুলা, আমায় কি জন দংশন করে চলে গেলে। ওগো স্বামী, একই একই, তুমি আর কথা বলছো না কেন? একটিবার বেহুলা বলে ডাকো। ওগো স্বামী, কি হলো? একটিবার তুমি বেহুলা বলে ডাকো স্বামী। ওগো কি হলো, কি হলো আমার বাসর ঘরে পতি মরিল, কি হলো
স্বামী, তুমি একটিবার বেহুলা বলে ডাকো। ওগো স্বামী। ওরে নেড়ু, গিন্নিমা গো। বাসর ঘরে কেন এত কান্নাকাটি করছে? গিন্নিমা, ওরে নেড়ু, চলো চলো আমরা গিয়ে দেখি পাশের ঘরে কে কাঁদছে। ওগো বৌমা, মা, এইভাবে কান্নাকাটি কেন করছো? এসেছো মা, ওগো মাগো, আনন্দ করে বরণ করে নিয়ে এসেছে নববধূ। আমার ছেলে কিছু বলেছে? ওগো বৌমা, ওগো মা, তোমার ছেলে সারা জীবনের মধ্যে আমাকে ছেড়ে চলে গেছে মা। সে কি? হ্যাঁ গো মা। ওগো বৌমা, মা, আমি অনেক অনেক কথা বলেছি। ওরে নেড়ু, গিন্নিমা গো। কেন এইভাবে বুঝতে পারছি না। গিন্নিমা, ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি গো, আমি যাচ্ছি। কর্তা বাবু, কি রে নাইডু, কি হয়েছে? দেখবে এসো তো, দেখবে এসো। তাই আমি যাচ্ছি। তাই এসো। ওগো বৌমা, তুমি এমন করে নয়ন বাড়ি ঝরাচ্ছ কেন বৌমা? বাবা, তোমরা সকলেই এসেছো বাসর ঘরে। ওগো বৌমা, তোমার অপরাধের জন্য একজন নিষ্পাপ মেয়েকে বারে বারে অপরাধী সাজতে হয়। ওগো শোনো, এদিকে শোনো, কি অবস্থাটা হয়েছে। ওগো বৌমা, তুমি ওখান থেকে উঠে এসো। অবশ্যই। আমার পুত্রকে নিয়ে গিয়ে আমি ওর সব কাজ করে আমি হা হা করে হাসবো। আজ থেকে চালমুড়ি কানি আমার কিছুই করতে পারবে না। ওর সঙ্গে সব বাদ আমার ঘুচে গেল বৌমা। তুমি ওখান থেকে চলে এসো বৌমা। ওগো বাবা, ওগো বৌমা, সবার কপালে সুখ সয় না, তাই তো সবাই সুখী হয় না। সবার কপালে সুখ হয় না, তাই তো সবাই সুখী হয় না। সবার কপালে সুখ সয় না, গিন্নিমা, তাই তো সবাই সুখী হয় না। সবার কপালে সুখ হয় না, তাই তো সবাই সুখী হয় না। ওগো সাদের অপরাধে আজ আমি অপরাধী। বৌদিমণি, ভগবান জননী তুমি হয় বড় সাধী। সবার কপালে সুখ হয় না, তাই তো সবাই সুখী হয় না। ওগো আশা করে বেঁধেছিলাম সুখের এই সংসার, বিধিবাম হলো আজি কোথা যাব এবার। সবার কপালে সুখ হয় না, তাই তো সবাই সুখী হয় না। পদ বলে দাও মাগো কি করি এখন, তুমি কিবা জলে ডুবে রাখিলা জীবন। সবার কপালে সুখ হয় না, তাই তো সবাই সুখী হয় না। আয় শোনো শোনো ওগো বৌমা, বলি যে তোমারি কেন এর হলো, শোনো তোমারে। সবার কপালে সুখ হয় না, তাই তো সবাই সুখী হয় না। আয় বাবা বলে বলো না গো, মা বলে বলো, বাচ্চা কেন এর হলো, হলো তোমার। ও সবার কপালে সুখ হয় না, তাই তো সবাই সুখী হয় না। ওগো বৌমা, বাবা, তুমি আমার পুত্রকে বাঁচিয়ে নিয়ে আসবে, তার কি প্রমাণ রয়েছে? ওগো বাবা, ওগো বলো বৌমা। করার তৈলেতে দ্বীপ 6 মাস চলিবে, তবে তো জানিবে তবে লক্ষিন্দর জীবে। ওগো বৌমা, আমি নেড়ুকে দিয়ে 4টি রাম কদলের বৃক্ষ কেটে ওই গঙ্গার জলে কলার মান নাশ করে ভাসিয়ে দিচ্ছি।
তুমি আই ভেসে ভেসে যাও মা, যে আমার পুত্রকে বাঁচিয়ে এসো বৌমা, বাঁচিয়ে এসো, বাঁচিয়ে এসো বৌমা। ওগো বাবা, ওগো ওগো বৌমা। মা, আপনারা আমায় আশীর্বাদ করো, আমি যেন তোমাদের আশীর্বাদে আমার স্বামীকে ফিরে নিয়ে আসতে পারি। আশীর্বাদ করছি বৌমা, তুমি আমার পুত্রকে বাঁচিয়ে এসো বৌমা, বাঁচিয়ে এসো। আমার আঙ্গিনা কাঁদে রে, ওরে ও বন্ধু, আমার আঙ্গিনা কাঁদে রে, ওরে ও বন্ধু, আমার আঙ্গিনা কাঁদে রে। আরে কোন বাদশা চইলা গেল রে, আরে কোন বাদশা চইলা গেল রে, ওরে আমারে ছাড়িয়া আমার আঙ্গিনা কাঁদে রে, ওরে ও হাতের শাখা সিঁদুর সিঁদুর, পরনে লাল শাড়ি, নববধূ সেজে কন্যা আইলা শ্বশুর বাড়ি, ওরে ও আজ মৃত স্বামী কোলে লইয়া বেহুলা সুন্দরী, গাঙ্গুরার বেশে যায় লইয়া সে কতরি, ওরে ও বন্ধু, আমার আঙ্গিনা কাঁদে রে, ওরে ও আমার আঙ্গিনা কাঁদে রে, ওরে সিথির সিঁদুর তোমায় না পড়িল মনে, পায়ের আলতায় তোমার না পড়িল কালি, ওরে ও বন্ধু, আমার আঙ্গিনা কাঁদে রে। আরে বেহুলা শাসিয়া চলে গাঙ্গুরার জলে, সে তো কাঁদবে সে মাতা সে কানে দিলে, ও বন্ধু, আমার আঙ্গিনা কাঁদে রে। সে তিরসা দেখো কাকো কখন আসিল, কাকা বলিবে উল্লার কাছে ডাকিতে লাগিল, ওরে ও বন্ধু, আমার আঙ্গিনা কাঁদে রে। বাঁচবে ভালো বলে তুমি শপথ করিলে, কেমন করে ছেড়ে তুমি আমায় চইলা গেলে, ওরে ও বন্ধু, আমার আঙ্গিনা কাঁদে রে। আরে কোন বাদশা চইলা গেল রে, আরে কোন বাদশা চইলা গেল রে, আরে আমারে ছাড়িয়া আমার আঙ্গিনা কাঁদে রে, ওরে ও বন্ধু, আমার আঙ্গিনা কাঁদে রে, ওরে ও বন্ধু, আমার আঙ্গিনা কাঁদে রে। উনি নেতু বেহুলা গাউড়ের জলে ভেসে যাচ্ছে, চাঁদ সাদা করে এতই নিষ্ঠুর, তার পিতার বাড়ির সংবাদ পর্যন্ত দিল না। ওগো মা, তুমি যাও মা, তুমি যাও, আমি কি করে যাব? তুমি যাবো শ্বেত কাকে ধারণ করে। ওরে সে তো কাকু ডাকে বিপরীত বাণী, তা শুনিয়া বেহুলা ডারি উড়িল পড়ানি, ওরে ও
আমার যাত্রা কালে মন দুঃখে ভাসি আমি কাঙড়ার জলে। ওরে কাক, তুই আমার যাত্রাকালে এমন ডাকছিস কেন রে? আগো আমার রব তাই আমি করছি গো। সেখানে হ্যাঁ গো, হ্যাঁ। তুই মানুষের মতো কথা বলতে পারছিস? যারা সতী রানী হয় তারা মানুষ পক্ষী কথা বুঝতে পারে। ওরে কাক, বলো তুই একটা শুভ সংবাদ দিয়ে আসতে পারবি? বলো বলো কি সংবাদ রয়েছে? বিবাহ মঙ্গল বাসনের প্রতি আমার মারা গিয়েছে, তাই নাকি? এই শুভ সংবাদ আমার পিতার আলোয় দিয়ে আসতে পারবি? ঠিক আছে, এখানে পত্র লিখে দাও, আমি নিশ্চয়ই সংবাদ দিয়ে আসবো। ওরে বড় নয়ঙ্গুড়ি দিলাম তোমার এই হাতে, পৌঁছে দিয়ে এসো কাকো আমার বাবার দেশে। ওরে ও বন্ধু আমার আই উড়িয়া বসিবে কাকো তোমার ঘরের চালে, জ্ঞান হইলে আজি দেখো সেই কালে। ওরে ও বন্ধু আমার আজ কোন বাদেশে চইলা গেল রে, আর কোন বাদেশে চইলা গেল রে, ওরে আমারে ছাড়িয়া আমার আকিনা রে। ওরে ও বন্ধু আমার আকিনা রে। ওরে ও বন্ধু আমার আঙ্গিনা কাঁদে। কা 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 কই গো শুনছো? আচ্ছা আমি তোমায় বলেছিলাম মেয়েটাকে যে বিয়ে দিয়েছো তার বাড়ি যেতে হবে না? এই তো কিন্তু যাবো, কিন্তু এই যে কাক যে একখানি পত্র আর বড় নোংরি দিয়ে গেছে, আমার জামাতাকে বাসরে সর্পদংশনে তার মৃত্যু হয়েছে, তাই পত্র লিখে পাঠিয়ে দিয়েছি। আর তুমি আনন্দে পড়ছো, ওরে সুবল ওরে সুন্দর ওরে হরি। ওগো মা, ওরে বাবা বলো মা। তুই জানিস তোদের বোন আর সে ঘরে নেই, তাই সে নাকি? তার মৃত স্বামীকে নিয়ে গাঙ্গুরের জলে ভেসে যাচ্ছে। তোরা যা, আমার দোহাই দিয়ে আমাদের বাড়িতে ডেকে নিয়ে ঠিক আছে আসে। মা, কিছু পয়সা দাও, চলে যাচ্ছি আমরা। তাই এসো। চলো ভাই ভার নয় যাই ভগ্নিকে আনিতে মোরা, ভার নয় যাই ভগ্নিকে আনিতে মোরা, ভগ্নিকে আনিতে মোরা, দিদিকে আনিতে মোরা। আনিতে মোরা চলো ভাই ভার নয়ে যাই ভগ্নিকে আনিতে মোরা, চলো ভাই ভার নয়ে হায় যাই। কাঁদেতে ভারলে না ভাই, মাঝে আর কেঁদে বাঁচে নাই। কাঁদেতে পারলে না ভাই মাঝে আর কেঁদে বাঁচে না, হায় কাঁদেতে ভারলে না ভাই, মাঝে আর কেঁদে বাঁচে নাই। কাঁদেতে পারলে না ভাই মাঝে আর কেঁদে বাঁচে না। হায় চম্পকনগরে যাব দিদিকে আনিতে মোরা। চলো ভাই ভার নয়ে যাই ভগ্নিকে আনিতে মোরা, চলো ভাই ভার নয়ে যাই। ও দিদি, দিদি গো, ও বেহুলা দিদি গো। ওরে সুবল ওরে সুন্দর ওরে হরি। ওগো দিদি, বল ভাই ওগো দিদি কি হয়েছে গো, কি হয়েছে? এসে যাচ্ছ তুমি? কেন তোরা এখানে এসেছিস? ওগো দিদি, মা পাঠিয়েছে গো, মা পাঠিয়েছে। কেন? দেখো দিদি, দেখো ভার দিয়ে এসেছি, আমার দাদার বিয়ে হবে, তাই তোমায় যেতে হবে গো। থাম ভাই বিয়ে থাম। হবে তো দাদা? হ্যাঁ গো, ওরে সুবল বলো। তোদের শুভ কাজে যে আমি আর লাগবে না রে। কেন গো, কেন কি হয়েছে? এমন দুঃখের ছায়া তোমার মুখে কেন? ওরে সুবল দিদি, সারা জীবন তোমার হাসি মুখ দেখতে চাই আমি, দুঃখের মুখ দেখতে চাই না গো। ওগো দিদি, তুমি যে ছোট থেকে বড় করেছো, স্নেহ দিয়ে ভালোবাসা দিয়ে আমাদের ভরিয়ে তুলেছো। ওরে সুবল ওগো দিদি, কি হয়েছে গো? হাসি যে বিধাতা আমাকে হাসতে দিল না রে। ভাই থাম, ভাই থাম, ভাই থাম, ভাই থাম। দিদি, বল ভাই। মোর মা পাঠাইছে মুড়ি ভাজতে যেতে হবে, কাল বেয়া হবে মোর। আমি বুড়ি ভাজতে যাব? না না, আমি আমার যাবো, চৌকা দিতে হবে ঘরে। আমাকে? আচ্ছা তোমাকে এক কাজ করো তো, আমি তো সাউর নিয়ে আসছি। যা কিছু নিয়ে এসেছিস তোরা ভাই, তোদের বাড়িতে আমার আর সাজে না কেন জানিস? কেন? তোদের যে বউরা রয়েছে না, আমাকে দেখে কুৎসা গাইবে, আমাকে দেখে অনেক কিছু বলবে। মোর দাদাবুর কি হয়েছে বলো তো? তো দাদা বাবুর
কালসর দংশনে মৃত্যুবরণ করেছে বিবাহ আচ্ছা, মঙ্গল মৃত্যু- বাসরে। আচ্ছা থামক, চোখটা তো বাঁচছে, মুখে খই পুড়ার সময় একটা কোনো টাকা দিলনি, অবাক জিনিস, একটা কোনো টাকা দিলনি। দেবে রে, আবার ফিরে এসে তুলে দিয়ে দেবে। বড় মোবাইল দিবে কইছিল তাও দেয়নি। ওরে সুবল, যা কিছু এনেছিস ভাই, তোরা ওই চাপা তলায় পুতিরা ওগো দিদি বলো। ঠিক আছে, এখানে সব রেখে দি, চলে যাচ্ছে আমরা তাহলে। তোরা সবাই মিলে আমায় আশীর্বাদ কর, ওগো দিদি যেন আমি তোদের দাদাবাবুকে ফিরে নিয়ে আসতে পারি। বউ, গাঙে ঢেউ খেলিয়া যায়, বেহুলা জলে ভেসে যায়, কলার মান্দাসে বেহুলা ভেসে যায়, ভেসে যায়। গাঙে ঢেউ খেলিয়া যায়, বেহুলা জলে ভেসে যায়। কলার মান্দাসে বেহুলা ভেসে যায়, ভেসে যায়। ওরে চাপা তলাই রাইয়া গেল কুঞ্জের মধ্যে, ভাসিয়া ভাসিয়া চলে মনের ওই আনন্দে। গাঙ্গে ঢেউ খেলিয়া যায়, বেহুলা জলে ভেসে যায়। কলার মান্দাসে বেহুলা ভেসে যায়, ভেসে যায়। ওরে গদা যথা বসিয়া রে ঘাটেতে বসিয়া, বেহুলায় আসিল আজি ভাসিয়া ভাসিয়া। গাঙ্গে ঢেউ খেলিয়া যায়, বেহুলা জলে ভেসে যায়। কলার মান্দাসে বেহুলা ভেসে যায়, ভেসে যায়। ওরে দুই পদে গুদু তার শাড়ি নারী ঘরে, নিত্য নিত্য বসিয়া রে নিত্য মৎস্য ধারে। গাঙ্গে ঢেউ খেলিয়া যায়, বেহুলা জলে ভেসে যায়। কলার মান্দাসে বেহুলা ভেসে যায়, ভেসে যায়। গলায় শঙ্খের মালা কানে রাম করি, নিত্য নিত্য ফেলে আছে বড়ি সার দড়ি। গাঙ্গে ঢেউ খেলিয়া যায়, বেহুলা জলে ভেসে যায়। কলার মান্দাসে বেহুলা ভেসে যায়, ভেসে যায়। বেই ওরে বেই এই, দেরি না, দেরি কেন তো? ব্যাপারটা হচ্ছে কি জানো, বলো বলো, আমি তো চাষি কম হিসাবে নয়। কি চাষ করো তুমি? হ্যাঁ, ছানা চাষ। বলি বাবা যে বিশাল চাষি বাবা। আচ্ছা বেই বেই, আচ্ছা তুই আধার লেসছু না, আধালে আসতে মনে নাই তো। কেন? শুধু এইটা আমি জাকি দেই ধাম কি টাকা? পাটা। পাটা মানে তো গোদরা তো। ঘর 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 আচ্ছা ঘর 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 মানে ধরে ধর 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 ধর। শুধু মেটারি জায়গা পুড়িয়া মারিত। আচ্ছা, আর এ পাটা জাকাই ঘের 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 ঘের। তুই চিঙ্গুড়ো মালিকা পড়ছি। একটা হুম, কি দিতে হবে? কি? ব্যাগ রাখি থাম। আচ্ছা, শোন, এটা মানে পরল দিবা হঠে, পরল পরল। তারপরে পদামাতির মুখ শোন। আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, এটা হইলো। তারপরে আচ্ছা, এবারে একটু কবর কবর দিতে হবে। আরে কই তোকে দিব পচা দই। তুই যে বড়শিটা দিয়ে গেড়ে দিলু, পাঁকা লেগে যাবে। লাগেনি? আচ্ছা তারপরে তারপরে কি হয়েছে? আরে পুঠি তোকে দিব সোনার কাঠি। বাবা কি গো দেখে দেখো দেখি বাবা। আরে হ্যাঁ। বল তোকে হ্যাঁ। দিব বুড়ো হ্যাঁ মানে মানে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তারপরে কি হবে? হাইয়া দিব। তারপরে কি হবে? তারপরে কি এক হবে? কাজ করো, বড়শি এড়ে দে এড়ে দে এড়ে দে। আরে দিব হ্যাঁ। দিব হুম দিব। হুম, চুঙ্গি যদি দাঁড়ায় তুই আমাকে ডাকবি তো? আমি ডাকবো। দেখ তারপর গা হাত দেখো। কেন কইব আমি? আমি তো আসি তো একটা ডাকবো। দিব্যি, দিব্যি, দিব্যি। যদি মাই লাগে তুই হাঁপাবি, আমি হাঁপাবো মাই। না, মাছের ভাগ আছে। হ্যাঁ। তাহলে এটা আমি বলবো নি তো কি? যদি মোর চুঙ্গি দাঁড়িয়ে যায় মোকে ডাকবি। আমি ডাকবো, যদি তোর বড়শির চুঙ্গি দাঁড়ায় তোকে আমি ডাকবো। হুম, হাই মরেছি রে। কেন কি হয়েছে? শুধু যেন মোর পেট কল কল তুই তো করছে। কোনো খাওনু, তবে কে কল কল করবে কেন? কল কল করার তুই তো কথা কোনো নয়। খাওনু, কল কল করবে কেন? তুই তো না খেলি ছোলা, না খেলি মুড়ি, কোনো তো খাইলি নাকি? মোর চুঙ্গি দাঁড়াইলে ডাকবি। আজ্ঞা আমি যাই ঠিক, আচ্ছা যা আমি বুঝবো। যা ল্যাট্রিন যা বাইরে যা। জল আছে। ওনার জন্য আর কি হয়ে আমার ছেলে পেয়ে যেন কি হাওড়া হেলো নাকি? তা বন বন ঘুরে গেল কত কি হাওড়া হেলো নাকি? না ভীমরা কামড়াইল আর কি?
দেখছি এগুলো খাইনি খালি ছ্যাঁচ্ছার গা ছেড়ে যারা খালি জানি বাপা আরে হইল ও বেই হইল